এস মজুমদার কারোপ্র্যাকটিক। কি নাম আপনার? আবুল কাশেম। আবুল কাশেম সাহেব, ওনার বাড়ি হলো সুয়াগাজী বাজারের পশ্চিমে। বাজার পশ্চিমে পিপুলিয়া। তো উনি পিপুলিয়া থেকে আসলে আসেন আমার কাছে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা নিয়ে। তা আমরা প্রথমে বলছি যে আপনার হাঁটুটা ঠিক না করে কোমরে কাজ করতে পারবো না, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, তো অপর দিকে আপনি এই হাঁটু ব্যথা কতদিন যাবত? এই হাঁটু ব্যথাটা যে 3 বছর যাবত। 3 বছর যাবত। 3 বছরের মধ্যে আপনি চিকিৎসা করছেন কোথায় কোথায়? কুমিল্লাতে করছে। প্রথমে আসছিলাম কুমিল্লা টাওয়ারে। টাওয়ারে আসছি আজিজুল হক। ওইটা নাম বলার দরকার নেই। টাওয়ারে আসছি, টাওয়ারে থেকে গেছি এরপরে টমাতে, টমাত থেকে এরপরে গেছি গিয়ে ঢাকা দিবারিকা হসপিটালে। তো এইখান থেকে আজকে প্রায় 3 বছর 2 বছর ধরে ওষুধ খেয়েছি ডাক্তার খবরের থেকে। ডাক্তারে শাহিন জামাল, বশিরুর রহমান এগুলোর থেকে খাওয়ার পরে দেওয়ার পরে শাস্ত্রীকে খেয়েছি প্রায় 2 বছর শাস্ত্রীকে ওষুধ খেয়েছি। এখনো 6,000 টাকার ওষুধ ভরে আছে। আচ্ছা, এখানে আপনার টেলিফোন নাম্বারে ওই আমার এক বন্ধু যখন আমার চা খাইতে বলছে আপনার কথা বলছে, বলার পরের থেকে এরপরে আমি আজকে 2 দিন আসছি। যাক মাশাআল্লাহ, আজকে 2 দিনে তো আমার 2 দিনের চিকিৎসা আপনার কিরকম ভালো লাগে? মানে আমার 50% আমার থেকে শরীর পাতলা লাগে। 50% পাতলা লাগে পাটা? হ্যাঁ, পাটা, হাঁটু, পা 50% পাতলা লাগে 2 দিনে। 3 বছরের হাঁটু ব্যথা 2 দিনে 50% মতো ফ্রি হয়েছে। তো 50% ফ্রি হয়েছে, নেন সাদা রুকুতে যান, পুরা রুকুতে যান, পুরা যান, আর একদম রুকুতে যেভাবে যাইতেন আরো নামবে, রুকুতে যান, বারবার রুকুতে যান। হ্যাঁ, এখন রুকুতে যেতে আর হাঁটুতে সমস্যা হয় না। হ্যাঁ, শুধু এখানে যেতে যে সমস্যাটা হইতো এটা এখন নাই। হ্যাঁ, শুধু আপনাকে এখনো বাস করে সেজদা দিতে পারতেছেন না। কদ্দুর বাস করতে পারেন দেখেন তো, এখন বাসটা কদ্দুর করতে পারেন আপনি দেখান। হ্যাঁ, ইজিলি দেখান। হ্যাঁ, এটুকু পারি। এর বাইরে গেলে কষ্ট হয়। আচ্ছা, ঠিক আছে। মানে আমার থেকে সাবাস লাগে যে আমি বৈশাখ নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, এটা তো আমার থেকে সাবাস লাগে। এটুকু বর্ষা উনি হয়তো বাকিটা এইটুকু আত্মবিশ্বাস আমরা দিতে পেরেছি যে যাতে উনি না বৈশাখ নামাজ পড়তে পারেন। এইটা হলো আমার মনের ভিতরে একটু বল আসছে, শক্তি আসছে, বল আসছে। আমরা চাই আমরা এই যে আপনার চিকিৎসা 2 দিনে আপনাকে যে আমরা কষ্ট দিয়ে চিকিৎসা দিলাম, এতে করে আপনি খুশি কিনা? আলহামদুলিল্লাহ আমি খুশি। আচ্ছা, খোদা হাফেজ।